জীবনে সম্পদ, প্রতিপত্তি, ক্ষমতা এইসবের মধ্যে হয়তো অনেক কিছু আছে, কিন্তু ভালোবাসাকে সবসময় পাওয়া যায় না। জীবনে ভালোবাসাটাই প্রধান। ভালোবাসার কাছে সবকিছু তুচ্ছ। তাই হৃৎপিণ্ডকে যেভাবে যত্নে রাখি, সেইভাবে ভালোবাসাটাকেও সময়ের হাতে ছেড়ে না দিয়ে আমাদের যত্ন করে রাখা উচিত। এক দ্বীপে সব মানবিক অনুভূতিগুলো একসঙ্গে বাস করত। একদিন সেখানে সুনামির সতর্কতা জারি হলো। তখনই সকল অনুভূতিগুলো নিজেদের নৌকো বানিয়ে দ্বীপ ছেড়ে চলে যেতে লাগলো। শুধু ভালোবাসা নৌকা বানাতে পারেনি। তাই সে অপেক্ষা করতে লাগলো, যদি কেউ সঙ্গে নেয় এই আশায়। কেউ যখন নিল না, তখন সে দেখলো সামনে দিয়ে সমৃদ্ধি নৌকা বেয়ে চলেছে। ভালোবাসা তাকে ডেকে বলল, আমাকে তোমার নৌকায় নেবে? সমৃদ্ধি মাথা নেড়ে বলল, না ভাই, আমার নৌকো সোনা দানায় ভর্তি, আর কাউকে নেবার জায়গাই নেই। আর একটু অপেক্ষা করার পর ভালোবাসা দেখল অহংকার নৌকা চালিয়ে আসছে। তাকে দেখে একই প্রশ্ন করতে অহংকার বলল, তোমাকে তোমাকে নেওয়া যাবে না, তোমার পায়ে বালি, আমার নৌকো নোংরা হয়ে যাবে। তারপর দুঃখে নৌকো দেখে তাকে ডাকতে সে বলল, দুঃখিত, আমি একলাই চলতে চাই। এরপর আনন্দের নৌকো দেখে ভালোবাসা অনেকবার ডাকলো, কিন্তু আনন্দ ভেসে যাওয়ার খুশিতে এমন বিভোর যে সে তার ডাক শুনলই না। ভালোবাসা তখন হতাশ হয়ে বালিয়াড়িতে বসে পড়েছে। তখন এক বুড়ো নৌকো নিয়ে তার কাছে এলো, বলল, আমার সঙ্গে চলো। বুড়োর মুখ চেনা, কিন্তু কে মনে করতে পারল না। সুনামির আগে নিরাপদ জায়গাতে পৌঁছানো তাড়ায় ও রক্ষাকর্তার নাম জানতে চাওয়া অভদ্রতা হবে মনে করে ভালোবাসা চুপ করে রইল। এক নিরাপদ ভূমিতে বুড়ো নৌকো ভিড়িয়ে ভালোবাসাকে বলল, আর বিপদ নেই, তুমি ধীরে সুস্থে এসো, আমার খুব তাড়া, আমি আসি। বলে সে হনহন করে হেঁটে চলল। তখন ভালোবাসা দেখে আরেক চেনা বুড়ো জ্ঞান সে নৌকো ভিড়িয়ে আসছে সেখানে। ভালোবাসা দৌড়ে গিয়ে জানতে চাইলো, ওই যে ওই যে দূরে লোকটি চলে যাচ্ছে, আমার প্রাণ বাঁচালো, ওকে তুমি চেনো? জ্ঞান বলল, চিনি তো, ও হলো সময়। তখন ভালোবাসা অবাক হয়ে জানতে চায়, সবাই যখন মুখ ঘোরালো, তখন ও কেন আমায় ডেকে নিল ওর নৌকোয়? জ্ঞান বলল, একমাত্র সময় তো জানে ভালোবাসার মূল্য। সময়ের সাথে সাথে ভালোবাসাকে হারিয়ে ফেলোনি তো? হুম, একদম সময়ের হাতে তোমার ভালোবাসাকে অর্পণ করো না। ভালোবাসাকে রাখো ঠিক হৃৎপিণ্ডকে যেভাবে নিজের কাছে রেখেছো সেইভাবে।